সমুদ্রের খুব কাছাকাছি বাজেটের মধ্যে ভালো মানের হোটেলে থাকতে চাইলে সিগাল হোটেল হলো বেস্ট। এটা অনেক আগের হোটেল, একটি 5 তারকা হোটেল, 5 স্টার হোটেল এর সব ফ্যাসিলিটিস এখানে পাবেন। এখানে প্লে জোন আছে, সুইমিং পুল আছে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট তো থাকবেই। তো আমি আজকে এখানে স্ট্যান্ডার্ড একটা রুম ট্যুর দিচ্ছি। আমরা উঠেছিলাম 332 নাম্বার রুমে। তো প্রথমেই হলো এন্ট্রেন্সের ডান সাইডে আছে হলো ওয়াশরুম এবং বাম সাইডে আছে হলো একটা বিগ সাইজ ক্যাবিনেট, আলমারি বলতে পারেন। এখানে অনেকগুলো হ্যাঙ্গার দেওয়া ছিল, ড্রেস আপনি হ্যাঙ্গার রাখতে পারছেন। ভিতর লাইট দেওয়া আছে, যদিও লকার ছিল না। 5 স্টার হোটেলগুলোতে লকার থাকাটা দরকারি থাকে, এখানে ছিল না, জাস্ট এটা ম্যানেজেবল। নিচে লাগেজ রাখতে পারবেন, দুটো স্লিপার ছিল। আর এরপরেই আছে হলো একটি ডেস্কের উপরে আছে হলো কমপ্লিমেন্টারি চা, কফি, সুগার, মিল্ক, আর একটা হলো কেটলি আছে, ক্যাটেল, দুটা কাপ থাকবে। আর এখানে একটা বড় সাইজের মিরর আছে। এই যে আমি আর আমার মেয়ে ভিডিও করছিলাম, মেয়েকে কোলে নিয়ে সব ভিডিওগুলো করছিলাম। এই যে আমরা মিররের উপর একটা লাইট দেওয়া আছে, তো এখানে বসে সাজুগুজু করার জন্য ভালো। এখানে দুটা কমপ্লিমেন্টারি পানির বোতল দেওয়া থাকবে, 1/2 লিটারের দুটো গ্লাস আছে, একটা মাঝারি সাইজের টিভি আছে, টিস্যু বক্স দিয়ে দিবে আপনার শেষ হলে, দরকার হলে আবার বললে দিয়ে যাবে। এখানে একটা টেবিল আছে, চেয়ার আছে দুজনের জন্য, তাই দুটো চেয়ার আছে এখানে, একটা আরেকটা সাইড টেবিলের সাথে আছে। এখানে বসে কাজ করা যাবে, অফিসিয়াল কাজ করতে চাইলে বসলে ভালো। আর একটা ছোট ফ্রিজ আছে, আমরা যেখানে এসে আপেল রাখা হয়ে গেছে। আর এই তো সাইডে একটা ছোট টেবিল, এখানে বসে চা কফি খাওয়ার জন্য বেস্ট। সমুদ্র দেখতে দেখতে এখানে বসে বসে খাওয়া যাবে। আর এটা হলো সিভিউ রুম থেকে একদম বড় সাইজের এখানে গ্লাস দিয়ে দেয়াল করা আছে, যার জন্য একদম শুয়ে শুয়ে সমুদ্র দেখা যায়, বা এখানে বসে বসে চা খেতে খেতে। এটা হলো সাইড টেবিল ছিল বেডের সাইডে, এটা বেডের দুই পাশে দুইটা সাইড টেবিল ছিল। আমাদের বেবি আছে বলে আমি বেডটাকে একদম দেয়ালের সাথে মিলিয়ে নিয়েছি, আর সাইড টেবিল একটাকে সরিয়ে ফেললাম। দুই সাইডে দুটা, বেডটা আসলে ঠিক এটা মাঝ বরাবর হবে। বেডের উপরে দুটো লাইট আছে, একটা খুব সুন্দর ছবি আছে, পেন্টিং আছে। এই যে গ্লাস থেকে বাইরে একদম সমুদ্র দেখা যাচ্ছে। এটা হলো সামনের জায়গাটুকু, সামনের পোর্শনটা। সামনে আরও বড় ছিল, এটা ভেঙে রাস্তার জন্য কিছুটা এখন কাজ চলছে, কনস্ট্রাকশন কাজ। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এগুলো হলো বারান্দা সহ বেলকনি সহ রুমগুলো। এই রুমগুলো তো আরেকটু এক্সপেন্সিভ হবে। সুইট আছে এখানে। তো আমরা স্ট্যান্ডার্ড রুমেই এখন আছি, আমরা প্যাকেজে এসেছি, প্যাকেজে সাথে স্ট্যান্ডার্ড রুমেই ওরা দিয়ে থাকে। এবার আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা মাঝারি সাইজের, এখানে আপনার বড় মিরর আছে, বাথটাবটা নেই, ছোট শাওয়ার এরিয়া আছে, কমোড আছে, তোয়ালে দেওয়া আছে। আর দিয়েছে এখানে হলো শ্যাম্পু, লোশন, পেস্ট, ব্রাশ, সাবান, আর দুটো গ্লাস আছে। হেয়ার ড্রায়ার এখানে নেই, এটা আপনার জেনে রাখা ভালো। হেয়ার ড্রায়ার যদি দরকার হয় যাদের সাথে করে নিয়ে আসতে হবে, এরা হেয়ার ড্রায়ার দিয়ে থাকে না। ছোট পেস্ট, এটা শেষ হলে প্রতিদিন ওরা দিয়ে থাকে। রুম সার্ভিসের মধ্যে এটা থাকে। তো এখানে ওদের নাম্বার আছে, রুম সার্ভিস, রেস্টুরেন্ট সব কিছুর নাম্বার দেওয়া আছে। আপনার যেখানে যেটা দরকার হবে কল করলে ওরা দিয়ে যাবে, কিছু শেষ দরকার হলেই। মেনু দেওয়া আছে, কোনো খাবার যদি চান এখানে রুমে বসে খেতে চাইলে নাম্বার অর্ডার করলেই হয়ে যাবে, রেস্টুরেন্টে অর্ডার করলেই। সর্বোপরি খুবই সুন্দর রুমটা, ছোটোর মধ্যে। আর এখন আপনাদেরকে আমি ব্রেকফাস্টটা দেখাচ্ছি। সকালে ওদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে। ব্রেকফাস্ট করতে নিচতলায় আসতে হবে, নিচতলায় বেশ বড় একটা
জায়গায় এদের এই জিনিসটা ভালো, অনেক স্পেস নিয়ে ব্রেকফাস্টের ব্যবস্থা করেছে। প্রথমে দেখাচ্ছি সালাদ আছে, পরোটা থাকে, পোলাও আছে, ভেজিটেবল পোলাও দিয়েছিল, এক এক দিন এক এক রকম দিবে। পাস্তা দিয়েছে, পাস্তা আবার একদিন পাস্তা একদিন চাউমিন এরকমই থাকে। আমরা 3 দিনের ব্রেকফাস্টে মোটামুটি সবই কাছাকাছি ছিল, একটু 19-20 হয় হয়তো। এখানে চিকেন আছে, ভেজিটেবল ছিল, আর ছিল মুগের ডাল, ঘন মুগের ডাল, অনেক আইটেমই ছিল সকালের জন্য এনাফ। যত যে কটা আইটেম ছিল সকাল ব্রেকফাস্টের জন্য বেশ ভালোই এনাফ। তারপর ফ্রেঞ্চ টোস্ট ছিল, আর ছিল বেক বিন, এটা খুব ভালো লাগে, আমার ভালো লেগেছিল। স্যুপের ভিতরে ছিল আছে হলো কর্ন স্যুপ ছিল, একদিন ভেজিটেবল ক্লিয়ার ভেজিটেবল স্যুপ ছিল, একদিন কর্ন স্যুপ, আর ডেজার্টে ফিরনি ছিল, ফিরনিটা খুব ভালো। ফলের ভিতর 2টা দিয়েছিল, আপেল আর পেয়ারা, আর জুস ছিল, পাপায়া জুস। এখানে সিরিয়াল আছে, কর্নফ্লেক্স আছে, সাথে কোল্ড মিল্কও আছে, যারা সিরিয়াল খেতে চান কর্নফ্লেক্সের ব্যবস্থা আছে। চা কফি এরিয়া ছিল, আর এই যে পাপায়া জুসটা বেশ ভালো ছিল। তারপরে আছে হলো ব্রাউন ব্রেড, হোয়াইট ব্রেড, জেলি, বাটার। আর ডেজার্টের এখানে পোর্শনে আছে ড্যানিশ ক্রোসান, চকলেট কেক, ভ্যানিলা কেক। এই আইটেমগুলো আমি 3 দিন একই রকমই দেখেছিলাম, একই ছিল। ডেজার্টের কোনো চেঞ্জ হয়নি, শুধু স্যুপটা আর ফিরনিটা একটু চেঞ্জ হয়েছিল। সেমাই ছিল একদিন, একদিন ফিরনি। আর এখানে হলো এগের লাইভ প্রসর, ডিম এখানে ভাজি, বয়েল, যে যেটা খেতে চান ওখানে সব ব্যবস্থা আছে। আমি তো খাবার নিয়েছি, এটা আমার